আমার কাছে রকেট লঞ্চার আছে, আমার কাছে মেশিন গান আছে, আর আমার কাছে একে আছে। এই গরিব ফকির নিয়ে এটা কোনো একে হলো? যা ভাগ। টিঙ্কু মন খারাপ করো না, চম্পা তোমাকে একটি একে বানিয়ে দিবে। বন্ধুরা আজকে আমি টিঙ্কুর জন্য কাঠ দিয়ে একটি সুন্দর ডিজাইনের একে গান বানাবো, কারণ টিঙ্কু ছেলেটি খুবই অসহায়। তার বাবা মা দুনিয়াতে বেঁচে নেই, সে তার মামার বাড়িতে থাকে। তার বন্ধুরা দামি দামি রকেট লঞ্চার মেশিন গান দিয়ে খেলা করে, কিন্তু টিঙ্কুর কাছে খেলার জন্য কোনো ভালো গান নেই। তাই তাকে আজকে কাশেম গরিব ফকিরনি বলে অপমান করেছে। এটা দেখে রাজুরও খুব কষ্ট লেগেছে, তাই আমাকে বলেছে টিঙ্কুকে একটি সুন্দর ডিজাইনের কাঠের একে গান বানিয়ে দিতে। আমিও তাকে সবচেয়ে সুন্দর ডিজাইনের একটি AK-47 গান বানিয়ে দিব। তো বন্ধুরা আমার নতুন ডিজাইনের গানটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। টিঙ্কু আর মন খারাপ করে থেকো না, চম্পা তোমার জন্য সুন্দর একটি কাঠের AK-47 গান বানিয়েছে। যাও এবার বন্ধুদের সাথে এনজয় করো। বন্ধুরা চম্পা আপুর জন্য তোমরা লাইক করে দিও।